হ্যালো বন্ধুরা, স্নিগ্ধার ব্লগে তোমাদের স্বাগত। আমার আজকের রেসিপি আমলকির আচার। এই আচার বানানোর জন্য আমি নিয়েছি 1 কেজি আমলকি। আমলকি প্রথমে ধুয়ে ভালো করে তারপর এটাকে ভাপে সিদ্ধ করতে হবে। তোমরা তো জানো আমলকি ভীষণ গুরুত্বপূর্ণ একটা জিনিস আমাদের শরীরের জন্য। চুল ভালো রাখে, ত্বক ভালো রাখে। প্রতিদিন আমরা কাঁচা আমলকি অনেকে খেতে পারে না বা বয়েল করেও খেতে চায় না, তাদের জন্য এটা খুবই ভালো, আচার বানিয়ে রাখতে পারে। জল গ্যাসে বসিয়ে জলটা যখন একটু গরম হয় তখন একটা ফুটো ফুটো ঝাঁঝরি মতন বা থালার মধ্যে রেখে আমরা ওই আমলকিগুলোকে সাজিয়ে দিয়ে তারপর চাপা ঢাকা দিয়ে ওটা একটু সিদ্ধ করতে হবে। ডাইরেক্ট জলে সিদ্ধ নয়, ভাপে সিদ্ধ। মাঝখানে একটু ফোর্ক দিয়ে নেড়ে চেড়ে দেখতে পারো হয়েছে কি না। তারপরে আবার ঢাকা দিয়ে দিলে মোটামুটি 10-12 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তারপরে যখন এটা পুরোপুরি বয়েল হয়ে যায় তখন একে একটুখানি ওই ভেতরের যে দানাটা ওইটা ফেলে দিয়ে হাতের সাহায্যে ওই দানাগুলোকে ফেলে আমলকিগুলোকে একত্রিত করতে হবে। এরপর একটা মিক্সিং বলে এটাকে নিয়ে জল ছাড়া শুধু আমলকিটাকে ব্লেন্ড করে নিতে হবে। এই ব্লেন্ড করা আমলকিটা একটা কড়াইতে ঢেলে গ্যাসের উনুনে আগে গ্যাস জ্বালিয়ে নয়, কড়াইতে আগে ঢেলে নিয়ে তারপরে গ্যাসটা অন করে এর মধ্যে 3-4 ফোঁটা ফুড কালার, আদা বাটা, বিট লবণ, গোলমরিচের গুঁড়ো আর আমি দিয়েছি গুড়ের বাতাসা। বাতাসাটা এখানে অল্প পরিমাণ রয়েছে, কিন্তু যতখানি আমলকি প্রায় তার কাছাকাছি বাতাসার দরকার। বাতাসা না দিয়ে চিনিও তোমরা ব্যবহার করতে পারো বা গুড়ও ব্যবহার করতে পারো। খানিকটা 1 চিমটে মতন এমনি সল্টও আমি দিয়েছি। তো তারপরে আদা বাটা, যতটা মশলা এখানে দেখেছো তোমরা পুরোটাই আমি একটু একটু করে ব্যবহার করেছি। আর বাতাসা দিয়েছি 1 কেজি আমলকিতে 750 মতন। এটা দিয়ে নেড়ে চেড়ে, বাতাসা দেওয়াতে আমার এই আচারের কালারটা একটু ব্ল্যাক হয়েছে, কিন্তু এটা যদি চিনি ব্যবহার করো তাহলে পুরো এরকম গ্রিনিশ ভাবটা থেকে যাবে। আমলকির আচারটা বানানোর পর যেটা করতে হবে, বেশ কিছুদিন একটু রোদে দিতে হবে। রোদে দিলে ওটা বেশ সুন্দর, খেতেও ভালো লাগে আর অনেক দিন পর্যন্ত রাখতে পারবে। বাইরেও রাখতে পারো কিংবা ফ্রিজেও রাখতে পারো। এই দেখো তৈরি হয়ে গেছে আচার। একে এবার এই 1 কেজি আমলকির আচার 3টে শিশিতে আমি রেখেছি। দেখো মোটামুটি এতটাই। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।